ভারী বৃষ্টি ডেকে এনেছে ভূমিধস, আচমকা বন্যায় বন্ধ রাস্তাঘাট, সেতু পর্যন্ত ভেসে গেছে। এমন ভয়াবহ দুর্যোগ নেপালে কমপক্ষে ৪৭ জনের জীবন কেড়ে নিয়েছে। সম্প্রতি রাজনৈতিক অস্থিরতায় আক্রান্ত দেশটি জুড়ে ৩রা অক্টোবর থেকে এমন বিপর্যয় চলছে। পাহাড়ে ঘেরা নেপালের রাজধানী কাঠমান্ডুতে বেশ কয়েকটি নদীর পানি উপচে যানবাহন ডুবিয়ে দিয়েছে। অবিরাম বৃষ্টি শহরটির কিছু অংশে বন্যা ডেকে আনে, ফলে আবাসিক এলাকা এবং বাজার ডুবে গেছে। রাস্তাঘাট এখন পানির নিচে। মন্দিরের সৌন্দর্যে রূপসী রাজধানীটির সঙ্গে দেশের অন্যান্য অংশের সড়ক পথে যোগাযোগ এখন প্রায় বিচ্ছিন্নই বলা যায়। টানা বৃষ্টি নেপালে ভয়ঙ্কর সব বিপদ ঘটিয়েছে। বাঁধ ভেঙে নদীর পানি সংলগ্ন জনপদ প্লাবিত করেছে। পুলিশ সদর দপ্তরের তথ্য অনুযায়ী প্রাণ হারানোদের মধ্যে কোশি প্রদেশে ৩৬ জন এবং মধ্য প্রদেশে ৩ জন রয়েছে। এছাড়া দেশজুড়ে এখনও ১১ জন নিখোঁজ এবং ১৩ জন আহত হয়েছে। জীবন বাঁচাতে লোকজন তাদের জিনিসপত্র নিয়ে নিরাপদ স্থানে সরে যেতে বাধ্য হয়েছে। ভারতের পূর্ব সীমান্ত ঘেঁষা নেপালের ইলাম জেলায় পৃথক ভূমিধসে ৩৫ জন প্রাণ হারিয়েছে বলে জানা গেছে। বন্যায় ভেসে যাওয়া ৯ জন নিখোঁজ এবং নেপালের অন্য স্থানে বজ্রপাতে ৩ জন নিহত হয়েছেন। ভোজপুরে বজ্রপাতে আরও ২ জন আহত হয়েছেন। খোটাঙে বজ্রপাতে ১ জনের জীবন গেছে এবং ৩ জন আহত হয়েছে। উদয়পুরে বন্যা ও ভূমিধসে ২ জনের মৃত্যু এবং ১ জন আহত হওয়ার খবর পাওয়া গেছে। পঞ্চথরে একটি সড়ক দুর্ঘটনায় ৬ জন নিহত এবং ৬ জন আহত হয়েছেন। নেপালের দক্ষিণ পূর্বাঞ্চলীয় সরলাহিতে ধারণ করা ভিডিওতে দেখা গেছে বন্যার পানিতে বাড়িঘর এবং বিভিন্ন অবকাঠামো ডুবে গেছে। সেখানকার প্রধান জেলা কর্মকর্তা তুলসী বাহাদুর শ্রেষ্ঠ জানিয়েছেন, বাগমতী নদী ফুলে উঠেছে, সংলগ্ন আবাসিক এলাকায় পানি ঢুকে গেছে। নদীর পানি উপচানো বন্যার সঙ্গে লড়াই করতে করতে স্থানীয়দের নিরাপদ স্থানে সরে যেতে দেখা গেছে। ক্ষতিগ্রস্ত এলাকাবাসীদের উচ্চ সতর্কতা অবলম্বন করার পরামর্শ দেওয়া হয়েছে। স্থানীয় কর্তৃপক্ষ বাসিন্দাদের নিরাপদ স্থানে আশ্রয় নেওয়ার জন্য অনুরোধ করেছে। কোনো স্থানে ভূমিধসের পরিমাণ এতটাই ভয়াবহ ছিল যে বেশ কয়েকটি মহাসড়ক পর্যন্ত বন্ধ হয়ে গেছে। কিছু মহাসড়ক বন্যায় ভেসে গেছে। শত শত যাত্রী পথে আটকা পড়েছে বলে খবর পাওয়া যাচ্ছে। বন্যা থেকে বাঁচাতে নাগরিকদের সরিয়ে নিতে নেপাল উদ্ধারকর্মীদের মোতায়েন করেছে। আবহাওয়া অফিস জানিয়েছে, বাগমতী ছাড়াও হনুমন্তে, মনোহরা, ধোবিখোলা, বিষ্ণুমতি, নাথু এবং বলথু নদীও উপচে যাওয়ার আশঙ্কা রয়েছে। এতে বাঁধের কাছাকাছি অঞ্চলগুলো প্লাবিত হতে পারে বলে সতর্কতা জারি করা হয়েছে। আবহাওয়া কর্মকর্তারা জানিয়েছেন, ৬ অক্টোবর পর্যন্ত হিমালয়ের কোল ঘেঁষা দেশটিতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। দুর্যোগে ক্ষতিগ্রস্তদের সাহায্য করার জন্য সর্বোচ্চ চেষ্টা এবং সতর্কতা নেওয়া হচ্ছে বলে কর্তৃপক্ষ জানিয়েছে। প্রতি বছরই ভূমিধস আর ফ্ল্যাশ ফ্লাডে শত শত মানুষের প্রাণ হারানো নেপালের বেশিরভাগ পাহাড়ি অঞ্চলে বর্ষা মৌসুমে সাধারণ ঘটনা হয়ে উঠেছে। সাধারণত জুনের মাঝামাঝি থেকে এমনটি শুরু হয়। সেপ্টেম্বরের মাঝামাঝি পর্যন্ত এমন বিপর্যয় চলতেই থাকে।